কেমন আছো ছোট্ট বন্ধুরা? আবার আমরা চলে এসেছি আজ তোমাদের নতুন গল্প শোনাতে। তোমরা সবাই তৈরি তো? চলো এবার বসে পড়ো তাহলে নতুন গল্প শুনতে। আমাদের আজকের গল্প হলো শেয়াল ও কুমিরের কাহিনী। এক জঙ্গলে এক শেয়াল ছিল। সেই শেয়াল এত বুদ্ধিমান ছিল বলে তাকে সবাই শেয়াল পণ্ডিত বলে মান্য করত। সেই জঙ্গলের পাশেই নদীতে এক কুমির থাকতো তার পরিবারের সাথে। তার ছোট ছোট 7টা ছানা ছিল। সে পড়াশোনা বেশি জানতো না, কিন্তু তার ইচ্ছে ছিল তার বাচ্চারা শেয়াল পণ্ডিতের কাছে পড়াশোনা শিখবে। সেই মতন কুমির শেয়ালের সাথে যোগাযোগ করলো এবং তাকে তার মনের ইচ্ছের কথা জানালো। এ তো খুব ভালো কথা, আমি নিশ্চয়ই তোমার ছানাদের পড়াবো। আসলে শিক্ষা দান করলেই তো বাড়ে। আমিও চাই তোমার ছানারা খুব বড় হোক। তুমি কাল থেকেই আমার বাড়িতে ওদের পড়ানোর জন্য নিয়ে এসো। কিন্তু একটাই শর্ত, মনে রেখো, শিক্ষা সম্পূর্ণ হওয়ার আগে অবধি ওদের আমার বাড়িতেই থাকতে হবে। শেয়াল তার মন ভোলানো কথায় কুমিরের মন জয় করে নিল আর নিজে মনে মনে দুষ্টু বুদ্ধি আঁটল। ছোট্ট কুমির ছানার তুলতুলে মাংসগুলো কতই না সুস্বাদু হবে। যাক, সামনের 1 সপ্তাহ আর ছোটাছুটি রইল না, পেট ভরানোর চিন্তাও রইল না। পরদিন কথা মতন কুমির তার ছানাদের শেয়ালের বাড়িতে রেখে চলে গেল আর বলে গেল প্রতিদিন একবার করে এসে সে তার ছানাদের সাথে দেখা করে যাবে। কুমির যাওয়ার পরই শেয়াল একটা কুমির ছানাকে খেয়ে ফেলল আর বাকিদের তার গর্তে রেখে দিল। এদিকে কুমির প্রতিদিন আসতে থাকে আর শেয়াল তাকে ঘুরিয়ে ফিরিয়ে বাকি ছানাদের দেখিয়ে দেয় আর কুমির খুশি মনে বাড়ি ফিরে যায়। আর শেয়াল অন্যদিকে প্রতিদিন একটা করে ছানাকে খেয়ে ফেলতে থাকে। এইভাবে চলতে চলতে 6 দিন পার হয়ে গেল আর একটাই ছানা পড়ে থাকলো। সেদিনও কুমির আসলে শেয়াল বুদ্ধি করে তার একটা ছানাকেই 7 বার দেখিয়ে তাকে খুশি করে বাড়ি পাঠিয়ে দিল। কুমির যাওয়ার পরই শেয়াল সেই ছানাদেরও খেয়ে ফেলল এবং ওই জায়গা ছেড়ে পালিয়ে গেল। পরদিন কুমির এসে সেখানে কাউকে খুঁজে পেল না এবং নিজের ভুল বুঝতে পারল আর মনের দুঃখে কাঁদতে থাকলো। এই গল্প থেকে আমরা কি শিখলাম? সবসময় বুদ্ধিমান ব্যক্তিকে চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। তোমরা যদি এরকম মজার মজার গল্প আরও শুনতে চাও, বাবা মাকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর গল্পটাকে লাইক শেয়ার করে তোমার বন্ধুদের কাছে পৌঁছে দিতে। আজকের মতন চললাম তাহলে, আবার ফিরে আসবো নতুন গল্প নিয়ে। টাটা।